আজকে ছিপে শীতের সময় এই মাছটা উঠবে আমি ভাবতেই পারিনি। প্রথমে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। ময়দাটাকে মেখে নেওয়ার পর ময়দার টোপটাকে বড়শিতে লাগিয়ে বড়শিটাকে জলে ফেলে দিলাম। ময়দার টোপটাকে জলে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছে এসে ঠোকাতে লেগেছিল। মাছে ময়দাটাকে ঠোকাচ্ছিল কিন্তু পুরোপুরি খাচ্ছিল না। মাছের টোপটাকে পুরোপুরি খাচ্ছিল না দেখে আমি ছিপটাকে নড়াচ্ছিলাম। তখনই দেখি একটা মাছের ছিপের কলটা ডুবিয়ে নিয়েছে। টান মারতেই মাছটা আটকে গিয়েছে। এই মাছটা ছিল একটা বাটা মাছ। আমি তো ভাবতেই পারিনি শীতের সময় ছিপে এই বাটা মাছটা উঠবে। দেখো বন্ধুরা বাটা মাছটার সাইজটা কেমন ছিল।